তাহলে অ্যাসিস্ট কন্ট্রোলে কি থাকছে, পেশেন্ট চাইছে অ্যান্ড when the ventilator wants, দুটো ক্ষেত্রেই কি হচ্ছে, a breath is delivered. This breath is a fully supported breath, ঠিক আছে, or rather আমরা এটাকে বলতে পারি controlled breath. তো এই যে ভেন্টিলেটর চাইছে তার মানে এটা হচ্ছে আমাদের কন্ট্রোল পার্ট, দ্যাট ইজ যেখানে আমরা যেভাবে ভেন্টিলেটরকে বলে দিচ্ছি তখন তুমি শ্বাস দেবে, আর পেশেন্ট চাইছে মানে এটা হচ্ছে অ্যাসিস্টেড পার্টটা। আমরা ওই অ্যাসিস্টেড ব্রেথটা আলটিমেটলি কনভার্টেড হয়ে যাচ্ছে একটা ফুললি সাপোর্টেড কন্ট্রোল ব্রেথ। ভেরিয়েবলস কি থাকবে, ভলিউম টার্গেট করি তাহলে আমরা টাইডাল ভলিউম সেট করছি, তার সাথে আমরা রেসপিরেটরি রেট সেট করছি, আইই রেশিও সেট করছি, পিপ সেট করছি, পিক ইন্সপিরেটরি প্রেশার করতে পারি যদি আমরা প্রেশার কন্ট্রোলে থাকি, তাহলে এটাকে আমরা বলবো ACVC, that means assist control volume control, and এটা হচ্ছে AC and PC, assist control pressure control, যেখানে আমরা একটা পিক ইন্সপিরেটরি প্রেশার সেট করছি আর বাকি প্যারামিটার সাথে সেম।